স্মার্ট ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, ডিসপ্লেটা যদি আমরা একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাতে পারছি হয়তো আপনাদের, এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এটার স্পেসটা হচ্ছে মনে হয় আমরা এর আগে যে ফ্রিজটা দেখিয়েছি তো সেটার সেম টু সেম আপনার স্পেস দেওয়া আছে। আর এটাও হচ্ছে আপনার সেলগুলো হচ্ছে আপডেট মডেল মনে হচ্ছে, তাই না? জি জি, গ্লাসের মধ্যে আপডেট। আচ্ছা, গ্লাসের ভিতরে হচ্ছে আপডেট। তো স্পেস কিন্তু আপনার যে আগের ফ্রিজটি আছে তো সেটার মতোই পেয়ে যাবেন। এটার দামটা যদি একটু বলতেন। এটার দাম হচ্ছে 51690 টাকা। 51690। আচ্ছা, 51690 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু দুইটা নতুন মডেলের ফ্রিজ দেখিয়েছি। আপনার কালার আপনাদের পর্যাপ্ত পরিমাণে আরো কিছু কালার আছে, তো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এরপরে যেটা আছে, তারপর আছে 3D8 GDXX ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, ইনভার্টার, এটাও ইনভার্টার টেকনোলজি। জি। আচ্ছা, যারা চাচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ নিতে তারা কিন্তু চাইলে এই ফ্রিজটাও হয়তো নিতে পারে। আচ্ছা, এটার স্পেস উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।